বন্ধুরা, বিড়াল নিয়ে কিছু হাস্যকর কথা। তার আগে একটা কথা বলি, এত কষ্ট করে ভিডিও বানান আপনারা লাইক শেয়ার কমেন্ট কিছুই করেন না, সাবস্ক্রাইব করবেন যাতে প্রতিনিয়ত ভিডিও বানাতে আকর্ষণীয় হয়। বিড়াল পোশাক পরে মেঝেতে বসে থাকলে মনে হয় যে মনে মনে ভাবে যেটা আমার সাথে না, কুকুরের সাথে মানায়। বিড়াল যদি সুপার হিরো পোশাক পরে সে মনে মনে ভাবে আমি তো সুপার হিরো না, আমি তোমার ফার্নিচার ভাঙার প্রাণী, তুমি কেন